আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসছি আমি আরও একটি রেসিপি নিয়ে। এই শীতে গরম গরম পাকোড়া খেতে খুবই ভালো লাগে। আর শীতের সবজিগুলোর মধ্যে আমার কাছে পাতাকপি খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আজকে আপনাদের সাথে আমি পাতাকপি দিয়ে সহজ পাকোড়ার রেসিপি শেয়ার করি। কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। পাকোড়া বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা আস্ত পাতাকপি ভালো করে ধুয়ে নিয়েছি। আর পাকোড়াটা যাতে একটু ক্রিস্পি হয় তার জন্য আমি এখানে 3টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো প্রথমেই আমি পাতাকপিটাকে কুচি কুচি করে কেটে নিব, যেভাবে আমরা নর্মালি ভাজির জন্য কাটি ওইভাবে। একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। আমি আরেকটা গিটার দিয়ে কিছু আলুগুলো গিট করে নিয়েছি। আর এভাবে কুচি কুচি করে পাতাকপিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা করার মেশিন দিয়েও করতে পারেন। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ এখানে আমি 5-6টা নিয়েছি, হাফ কাপের মতো। আমি সবগুলি কুচো করা সবজি এখন একসাথে করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ দেওয়ার পর আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ মরিচের গুঁড়ি, 1 চা চামচ ধনের গুঁড়ি এবং 1 চা চামচ জিরার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ওটা যাতে একটু মচমচা হয় এই জন্য আমি এখানে ব্যবহার করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে কোনো বেসন ব্যবহার করছি না। আর পাকোড়াটা যাতে আরেকটু সফট হয় এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, এবং যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তাদের জন্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্সটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয়তো বাদও দিতে পারেন। সব কিছু একসাথে মাখিয়ে আমি 10-15 মিনিট একটু রেস্টে দিয়েছিলাম। তারপর আমি আবারও মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে একটু তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম মিডিয়াম থাকবে এবং আমি পাকোড়ার সাইজ করে করে সবগুলি পাকোড়া হালকা আঁচে ভেজে নিচ্ছি। যখন একটা সাইড একটু শক্ত হয়ে আসবে তখন এইভাবে কাঠি দিয়ে আস্তে করে উল্টিয়ে নেবেন। যেহেতু এটা পাতাকপি দিয়ে তৈরি তাই এটা বেশি আবার একটু ঝরঝরে, এই জন্যে আস্তে করে এটাকে ভাজতে হবে। এভাবে আস্তে আস্তে করে আমি এপাশ ওপাশ উল্টিয়ে নিচ্ছি এবং আমার একবারের পাকোড়াগুলো হয়ে গিয়েছে। আমার পাকোড়া একদম রেডি গরম গরম খাওয়ার জন্যে। আর পাকোড়াগুলো এত ক্রিস্পি হয়েছে, না ধরলে বোঝাই যাবে না। তো চলুন গরম গরম পরিবেশন করা যায়। বিকালের নাস্তায় পাকোড়া হলে খুবই ভালো হয়, আর এটা খেতে অনেকেই পছন্দ করেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।